অনেক দিন বন্ধু লাল ঠোঁটের সাথে দেখা হয়নি। শুনেছি ওর ছানাগুলো খুব সুন্দর হয়েছে। যাই আজকে দেখা করে আসি। বন্ধু লাল ঠোঁট, কতদিন তোমার সাথে দেখা হয় না। তোমাকে দেখার জন্য মন ছটফট করছে, বিশেষ করে তোমার ছানাদের। তাড়াতাড়ি এসো বন্ধু, আমার যে আর তর্স হয়েছে না। এত দেরি করছে কেন? তবে কি আমার প্রিয় বন্ধু তার বাড়িতে নেই? ছানাদের নিয়ে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেছে? এই তো আমি এসে গেছি বন্ধু হলুদ পেটু। আমার বাচ্চাদের জন্য খাবারের সন্ধানে গিয়েছিলাম। দেরি করে আসার জন্য দুঃখিত। কতক্ষণ এসেছো তুমি? বেশ কিছুক্ষণ। তোমার বাচ্চাদের ডাকো একটু দেখি। ডাকছি, তুমি এখানে এসে বসো। এখনই আসছি। আমার সোনা বাছারা তাড়াতাড়ি নেমে আয়, দেখ হলুদ পেটু কাকু এসেছে তোদের দেখতে। সুপ্রভাত কাকু। ও আমার সোনা বাছারা, কি সুন্দর।